নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত দশম স্কন্ধ অষ্টম অধ্যায় যশোদা কর্তৃক শ্রীকৃষ্ণের বন্ধন। সুখদেব বলে, শুনো তুমি মহারাজ, তোমারে বলিতে চাই অন্য কথা। এখনে অপূর্ব লীলা করহ শ্রবণ, পুনঃপুত্র ভাবে কিবা করে নারায়ণ। পুণ্যবতী যশোমতী পুত্রের তমান, আপনি সেবেন পুত্রী করিয়া যতন। রাজার সংসার একে দাসদাসী কত, সকলই গৃহ কার্যে সতত নিরত। একমাত্র রানী দেবী সেবে শ্রীকৃষ্ণ নন্দন, পুত্র সেবা ভিন্ন তার নাহি অন্যমন। একদিন যশোমতী দণ্ডী দহি ভাণ্ড নিয়ে, সম্মুখে চুল্লিতে দেন দুগ্ধ চাপাইয়ে। দহি ভাঙে রজ্জু সহ দণ্ড লাগাইয়া, মন্থন করেন দহি শ্রীকৃষ্ণ লাগিয়া। কৃষ্ণ গুণ গান গোপী করেতে মন্থন, ক্রমে গানে হল তার স্ত্রী প্রাণ মন। কৃষ্ণ ভোগ সেবা ভাবে মন্থন করিতে, কৃষ্ণ গুণ গানে ক্রমে ভাবিতে ভাবিতে। অপূর্ব সমাধি তার হইল উদয়, প্রেমেতে আকুল তার জ্ঞান নাহি হয়। এত হেরি তবে সে অন্তর্যামী হরি, শিশুরূপে দেখা দিতে জানো তারা করি। দেবেন্দ্র মুনীন্দ্র যা না পায় দর্শন, প্রেমেতে সহজে গোপী পাইল সে ধন। গোপীর নিকটে গিয়া দেখে নারায়ণ, একেবারে প্রেমে গোপী আছেনি মগন। হস্তেতে মন্থন করে মুখে হরি গান, হৃদয়ে প্রেমের পূজা সুদিত নয়ন। রজ্জু আকর্ষণ হেতু ক্লান্ত তনু তার, কুণ্ডল দুলিছে তার কর্ণের মাঝার। বন্ধন ঘমাক্ত হয় অতি শান্তি ভরে, কবরীর পুষ্পমালা খসে খসে পড়ে। ইহা দেখি ভক্তাধীন সেই কৃষ্ণ ধন, করিলেন জননীর কি কর গ্রহণ। ভুলাবার তরে হরি মায়া প্রকাশিয়া, কহিলেন দেমা স্তন দুহাত তুলিয়া। যার শক্তি এ ব্রহ্মাণ্ডে আপনি জননী, ভক্তেরে কহিল মাতা সে জন আপনি। প্রেমেরে আকুল গোপী করে সচেতন, দেখিল ধরেছে কৃষ্ণ খাইবারে স্তন। যে পুত্রের ভাবে তার মুগ্ধ প্রাণমন, সম্মুখে হেরিয়া করে বক্ষেতে ধারণ। বুকে হরিণ মায়া ভরে ভাবিয়া নন্দন, অকাতরে চাঁদ মুখে করেন চুম্বন। এই রূপে কোলে করি জুড়ায় হৃদয়, হেড কালে অগ্নিতাপে দুগ্ধ উথলয়। কৃষ্ণ ভোগ দুগ্ধ নষ্ট দেখিয়া তখন, কর্মাশক্তি হেতু হরি হয় বিস্মরণ। রাখিলা ভূমিতে গোপী আপন নন্দন, ধাইল তরায় দুগ্ধ করিতে রক্ষণ। শিশুরূপে নারায়ণ হেরি কর্মাশক্তি, ইচ্ছিলেন যাহে হয় সুনিষ্কাম ভক্তি। মায়া ক্রোধ করিয়েই ইচ্ছিলেন হরি, ভাঙিলেন দহি ভাণ্ড হস্তে নষ্ট করি। ভাণ্ডু ভাঙি অন্তহীন হইয়া তখন,
চলিলেন নবনীত করিতে ভক্ষণ। দেবতার পূজা হেতু যশোদা যুবতী, রেখেছিল নবতীত হয়ে শুদ্ধমতি। উটুখলে চাপি কৃষ্ণ গোপনে তেয়তি, পাইলেন নবনীত আছিল যে মতি। কিন্তু কিছু নিজে খান আর বানরে খাওয়ান, কেউ কাছে দেখে বলে ইতস্তত চান। সর্বকার্য সবাকারে সেই ভগবান, কখনোই একেবারে বুঝিতে না চান। এই হেতু শিশু বেশে অতি ভীত ভাব ধরি, চঞ্চল ভাবেতে ননি খানো চুরি করি। হেতা যশোমতি দুগ্ধ করিয়া রক্ষণ, আসিয়া দেখিল দহি ভাণ্ডে ভঞ্জন। এক কর্ম সমাপনে কার কর্ম নাশে, কর্মক্ষয় ভাবে এত না করি বিশ্বাস। মায়াতে বিমুগ গোপী না চাহি মোচন, একেবারে কৃষ্ণ পরা হইল তখন। কোথা কৃষ্ণ দেখি কৃষ্ণ এই ভাবে মনে, খুঁজিতে লাগিল কৃষ্ণ আপন ভবনে। অতি ভক্তি হেরি তথা ভগবান হরি, লুকাতে নারিল গৃহে ননি চুরি করি। চোর রূপে হেরি হরি যশোদার মন, আকুল হইল তারে করিতে ধারণ। যুগে যজ্ঞে তপস্যায় সেই নারায়ণ, কেন নাহি সহজেতে করিল ধারণ। সুবোধামা যশোমতী ভুলিয়া মায়ায়, সেই নারায়ণে আজি ধরিবারে যায়। আলু থালু বেশভূষা হল যশোদার, শ্রীকৃষ্ণকে ধরিবারে শক্তি নাহি তার। যতবার আয় আয় বলেন বচন, তত দূরবর্তী হেরে আপন নন্দন। ক্রমে গভীভ্রান্ত হয়ে ভাবে মনে মন, বালক হইয়া দূরে করে পলায়ন। ক্রমেতে ব্যাকুল হয়ে ধরিতে নন্দনে, আকুল হইল চিত্ত কৃষ্ণ দর্শনে। দূরবর্তী রহে কৃষ্ণ পাইব কেমনে, ইহা ভাবি যশোমতী ভাবিলেন মনে। হেন ভাবে মন তার হইল উৎক্ষিপ্ত, খুলিল কবরী বস্ত্র মন প্রফুল্লিত। বাহ ভাবনাশ তার হইল তখন, যখন কৃষ্ণ কৃষ্ণ বলি হল কৃষ্ণময় মন। সেই কালে হাসি হাসি প্রভু নারায়ণ, আপনি দিলেন ধরা আসিয়া তখন। হিত হয় যশোদারে তথ্য বুঝাইতে, কপট ক্রন্দনে শিশু লাগিল কাঁদিতে। ক্রন্দনে যশোদা মনে মায়া উপজিল, যশোদার ধেত ষষ্ঠী আপনি খসিল। মায়া হেতু যশোমতী কহেন বচন, অতি দুষ্ট হইয়াছি কুকার্যেতে মন। বাঁধিয়া তোমারে আমি গৃহেতে রাখিব, মম গৃহ ত্যাজি কোথা যাইতে না দিব। যখন খাওয়াবো আমি খাইবে তখন, যখন শোয়াবো আমি করিবে শয়ন। আমার অধীনে তোমা করিব এখন, দেখি বশীভূত এতে না হও কেমন। একথা বলি তারে যশোদা তখন, পুত্রীরে বাঁধিতে রজ্জু করে আনয়ন। রজ্জুতে বাঁধিতে তারে যত চেষ্টা পায়, কিছুতেই রজ্জু নাহি বাঁধিতে কুলায়। একে একে সব রজ্জু করিয়া যোজন,
উটুখল সহজায় করিতে বন্ধন, এ বিশ্ব উদয়ে যার কোন শক্তিচর, ভুকুনা বাঁধিল যারে স্বতন্ত্র যে রয়, এই স্থানে সেই ধনে রাখিবার তরে, প্রয়াস করিয়া গোপী রজ্জুবদ্ধ করে, মায়াতে আবদ্ধ নাহি হন নারায়ণ, নারিল বান্ধিতে গোপী তারে সে কারণ, যত চেষ্টা করে গোপী রজ্জু বাড়াইয়া, তবু না বাঁধিতে পারে কোন রজ্জু দিয়া, অবশেষে ব্রজে ছিল যত গোপীগণ, সকলেই রজ্জু যত করে আনয়ন, আপন সকলে আপন রজ্জু করিল যোজন, তথাপি নারিল কৃষ্ণে করিতে বন্ধন, যত রজ্জু দেয় গোপী দু আঙ্গুলি কমে, বাঁধিতে বাঁধিতে গোপী ক্লান্ত হল ক্রমে, অদ্ভুত ব্যাপার হেরি ব্রজবাসীগণ, বিস্ময়ে বিমুখ হল তাহাদের মন, বাঁধিতে পুত্রের গোপী গায়ে জ্বরে ঘাম, কবরী হইতে পুষ্প ঝরে অবিরাম, জননীর এই কষ্ট করিয়া দর্শন, আপনি হইল বদ্ধ কৃষ্ণ নারায়ণ, একদৃষ্টি হেরে গোপী শ্রীকৃষ্ণ বদন, বিস্মিত হইয়া প্রেমে হয়নি মগন, তন্ময় ভাবেতে হরি হইলেন বশ, হরি যাহে বশীভূত এমন সে রস, শ্রদ্ধা ভক্তি হেরি হরি ভক্তাধীন হন, অবশেষে গোপী তবে করিল বন্ধন, রজ্জুতে বাঁধিয়া গোপী ভাবে মনে মন, কোথা না যাইবে পুত্র পাব অনুক্ষণ, এই তো ভাবি মায়া বসে গোপী গৃহে যায়, ভক্তিতে আবদ্ধ হরি রহিল তথায়, সুবোধর ছিল গীত ভক্তি কথা সার, রজ্জুতে আবদ্ধ কৃষ্ণ যশোদা আগা। শ্রীমৎ ভাগবত মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরিনাম বলে, জমেরে দিয়া সে ফাঁকি যায় সুখে চলে, হাতে করে হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরা নাশে নিরুবধি, নাতে করে নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি, এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন, হরিনাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার, তোমারও অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে ওঠা দায়, তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার, তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া, অধম সুব্রত বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধিহাস, সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ, সমাপিনু ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষম সাধুজন, পাঠের মাহাত্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ ভাগবত গীতা ভাগবতে প্রেমানন্দে হরি হরি বলো बोल হরি, জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো बोल।